আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? মাশরাফে নাটকের 797তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার মনিকে দেখা যাবে মনি এবং একাডেমিক কোচ স্যার যখন রুমে বসে কথা বলবে তখন সেই জাতীয় দলের ম্যাম একাডেমিক কোচ স্যারকে ফোন করবে এবং ফোন করে বলবে, আচ্ছা আপনাদের ওখান থেকে যে দুজনকে সিলেক্ট করা হয়েছে তার মধ্যে একজনকে বাতিল করে দেওয়া হয়েছে। আর এই কথা শুনে একাডেমিক কোচ স্যার বলবে, কাকে বাতিল করে দেওয়া হয়েছে? তখন সেই জাতীয় দলের ম্যাম বলবে, ওখান থেকে মনিকে বাতিল করে দেওয়া হয়েছে, অর্থাৎ মাশরাফি জুনিয়র মনি। আর এই কথা শুনে একাডেমিক কোচ স্যার সাথে সাথে ফোনটি কেটে দিবে এবং কেটে দিয়ে চুপ হয়ে যাবে। তখন মনি বলবে, স্যার কী হয়েছে, কে ফোন করেছিল আপনাকে? তখন একাডেমিক কোচ স্যার মনিকে বলবে, আসলে তোমাকে ওই যে দলে নেওয়া হয়েছিল জাতীয় দলে সেখান থেকে তোমাকে বাদ করে দেওয়া হয়েছে। আর এই কথা শুনে মনি প্রায় সেন্সলেস হয়ে পড়বে এবং সাথে সাথে একাডেমিক কোচ স্যার মনিকে ধরে ফেলবে। তখন মনিকে বলবে, তুমি শান্ত হও, আমি দেখছি কি করা যায়। তখন মনি বলবে, না স্যার আপনাকে কিছু করতে হবে না, আসলে এটাই হচ্ছে আমার কপাল, আমার কপালে দুঃখ ছাড়া কখনো সুখ জোটেনি। আমি জানতাম এরকম কিছু একটা হবে, কারণ আমার কপালে তো কখনো সুখ নাই। আর এই কথা শুনে একাডেমিক কোচ স্যার বলবে, শোনো অল্পতেই এতটা ভেঙে পড়লে চলবে না, তুমি যদি এখনই এতটা ভেঙে পড়ো তাহলে সামনে কিভাবে তুমি আগাবে? মোটেও ভেঙে পড়বে না, আমি দেখছি তোমাকে নিয়ে সামনে কি করা যায়। আর অন্যদিকে এবার রুনা ম্যামকে দেখা যাবে রুনা ম্যাম এবার আয়নের সাথে কথা বলেই বন্ধ করে দিবে। আর এই ব্যাপারটি নোটিস করবে আয়ন বলবে, মা আমি অনেক দিন ধরেই দেখছি তুমি আমার সাথে কথাই বলছো না, আসলে সমস্যাটা কি? মনিকে নিয়ে কিসের এত সমস্যা? আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, মোটেও তুমি কথা বলবে না, মনিকে নিয়ে কোনো সমস্যা নয়, কারণ মনি হচ্ছে থার্ড পারসন একটি মেয়ে, ওকে নিয়ে কেন সমস্যা হবে? সমস্যা হচ্ছে তোমাকে নিয়ে, যে তুমি উঠফাট যে কোনো কাজ করে ফেলো, আমার কাছ থেকে কোনো সিদ্ধান্ত না নিয়েই তুমি কাজ করে ফেলো। আর এর জন্যই আমি তোমাকে নিয়ে খুব সমস্যার মধ্যে আছি, আমি চাচ্ছি তোমাকে আর দেশে রাখবো না, তোমাকে দেশের বাইরে পাঠিয়ে দেবো। আর অন্যদিকে এবার দিলার বেগমকে দেখা যাবে সে অনেক ভালো হয়ে যাবে, তার টাকাগুলো তার বোনের ছেলে মারিং দিয়ে দিলেও সে বৃদ্ধাশ্রম খুলতে পারবে না, তবে সে তার ঘরকেই বৃদ্ধাশ্রম হিসেবে তৈরি করবে, অর্থাৎ তার হাতে বৃদ্ধাশ্রম তৈরি করার সামর্থ্য না থাকলেও তার তো ঘর রয়েছে। আর এজন্যই আপনারা দেখতে পারবেন যে বৃদ্ধাশ্রমে যে মহিলাগুলো থাকবে তাদেরকে সে তাদের ঘরে নিয়ে আসবে, অর্থাৎ তার ঘরকেই একটা বৃদ্ধাশ্রম হিসেবে তৈরি করে ফেলবে আগামী পর্বে। মাশরাফি নাটকের 797তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 30 তারিখ, অর্থাৎ 30 জুলাই রবিবার রাত 9টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।